সো হ্যালো এভরিওয়ান, আজকে আমার কাছে আরেকটি নতুন কিবোর্ড আছে। এটা হচ্ছে মাজিজির ক্যাপ্টেন 75 এবং কিবোর্ডটি আমাকে পাঠানো হয়েছে সাইবারট্রনিক্স থেকে। তারা মাজিজির এবং আরও কয়েকটি ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, এছাড়াও তাদের কাছে আরও অনেক ধরনের কিবোর্ড, মাউস সব কিছুই পেয়ে যাবেন। সো কথা না বেরিয়ে চলেন আনবক্স করে নিই। এর আগে আমি এই কিবোর্ডটির একটি শর্টসও দিয়েছিলাম ইউটিউবে, আপনারা হয়তো বা দেখেছেন। এখন চলুন আজকে ফুল ভিডিও দেখি আমরা। ফার্স্ট আনবক্স করে নিচ্ছি। ফার্স্টে একটা ম্যানুয়াল পেয়ে যাব, দেন আর একটা ম্যানুয়াল। সুন্দর আছে, এই ডিজাইনটা সুন্দর দিচ্ছে। একটা কালারের সাথে কিবোর্ডটি যেহেতু পার্পেল এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে ওই হিসাব করে আর কি এখান থেকে দিচ্ছে। এখানেও একটা শর্ট ম্যানুয়াল রয়েছে, শর্টকাট ভাবে আর কি। দেন একটা ডাস্ট কভার পাবো, উপরে মাঝিজির ব্র্যান্ডিং করা রয়েছে। আর আমাদের এই কাঙ্ক্ষিত কিবোর্ডটি রয়েছে এখানে। এটা পরে দেখে, আগে ভিতরে জিনিসগুলো দেখে নিই। 2.4 GHz জঙ্গল রয়েছে, যেহেতু কিবোর্ডটি হচ্ছে আমাদের ট্রাইমোড, সো এটা দেওয়াই থাকবে। আর এই যে আমাদের এক্সট্রা সুইচেস আর কিপ সুইচগুলোর কম্বো। আর এগুলো হচ্ছে ব্লুবেরি সুইচেস, এগুলো লিনিয়ার সুইচ। আর এই যে এস ইউজাল একটি কেবল পাবো, কেবলটা ব্রেডেড না। আর এখানে একটি গ্যারান্টি কার্ড বা ওয়ারেন্টি কার্ড যেটাকে বলা হয় সেটি পাবো। চলুন এবার আমাদের কিবোর্ডটি দেখে নেওয়া যাক। সো এই হচ্ছে আমাদের কিবোর্ডটি। একটু আগে যে এটা বললাম যে পার্পেল কালারের থিমে থাকবে, এটা ফুল অ্যালুমিনিয়াম আর 6063 সিএনসি অ্যালুমিনিয়ামের এটি। আর এটার একটি ইউনিক ডিজাইন হচ্ছে এর ব্যাক সাইডটা, অনেক ইউনিক একটি ডিজাইন এটি। আর এই ডিজাইনটি করার কারণ হচ্ছে কিবোর্ডের মধ্যে যেন কোনো ধরনের হলোনেস না থাকে, সেই জন্য এটি দেওয়া হয়েছে। আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে ব্লুটুথ এবং 2.4 GHz এর যে কনভার্সন, সেটার জন্য অন অফের বাটন। এখান থেকে যদি আমরা অন করে নিই, দেন এখান থেকে ম্যানুয়ালে দেওয়া আছে FN এবং অন্য একটি, আমার সঠিক খেয়াল নেই এই মুহূর্তে, যে কোনো একটি দিলে আমাদের 2.4 GHz এনেবল হবে, ও আরেকটি দিলে আমাদের ব্লুটুথ এনেবল হবে, এভাবে ছিল আর কি। আর এছাড়াও কিবোর্ডের মধ্যে আমরা এখানে কোথাও ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি না, মাজিজির আশেপাশে কোথাও মাজিজির ব্র্যান্ডিং নেই, জাস্ট নিচের দিক দিয়ে আর কি একটি মাজিজির ব্র্যান্ডিং করা রয়েছে। আর এই কিবোর্ডটি সব দিক থেকে ইউনিক। যেমন আপনারা যদি এই সাইডগুলো দেখেন, এমন সাইডের ডিজাইন অন্য কোনো কিবোর্ডে এখনও দেখা যায়নি, মানে বাংলাদেশে যেগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর এই যে সাইডগুলো সব দিক থেকে ইউনিকনেস। আর নবটা আছে, নবটা মেটাল নব। চলেন এবার একটু আমরা কানেক্ট করে দেখি কিবোর্ডটি কেমন। 8GB আর কি বেসিক্যালি। সো এই হচ্ছে আমাদের কিবোর্ডটা। আমি লাইট অফ করে 8GBটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কয়েকটি মোড রয়েছে, আর এই যে এই নব দিয়ে আমরা চেঞ্জ করতে পারবো মোডগুলো। একই সাথে মোড নবকে আমরা ওই যে ভলিউম আপ ডাউন যেটি রয়েছে সেটিও ইউজ করতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে, নবের মাধ্যমে আমরা এখানে যে ব্রাইটনেসটা রয়েছে 8GB, সেটাও কন্ট্রোল করতে পারবো। এই যে একটু কমেছে। তো এই একটা নব দিয়ে সবকিছু করা যাচ্ছে। 8GBর অনেকগুলো ইফেক্ট রয়েছে এখানে। এই ছিল আমাদের কিবোর্ডটি। আর আসেন এবার একটু আমরা কিক্যাপস, সুইচ এগুলো একটু দেখে নিই। কিক্যাপস হিসেবে আমরা পাচ্ছি এখানে ডাবল শট PVT কিক্যাপস, থিকনেস ভালোই। ভালো কিক্যাপস ইউজ করা হয়েছে, ফিনিশিংও বেশ ভালো দেওয়া। আরেকটু খুলি সুইচ। এই হচ্ছে আমাদের ব্লুবেরি সুইচ, আর এটি 5-pin লিনিয়ার সুইচ। কোনো ধরনের স্ক্র্যাচিনেস নেই, ভালোভাবে লুপ করা হয়েছে তার মানে।
এটি। আর একটু আমাদের প্লেট যেটা রয়েছে এখানে আমরা FR4 প্লেট পেয়ে যাচ্ছি। ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এখানে FR4 প্লেট পাবো আমরা। চলুন এবার কথা না বাড়িয়ে একটি সাউন্ড টেস্ট করে নিই কিবোর্ডটির। সো যাদের বাজেট হচ্ছে 7,000 টাকা থেকে 7,500 টাকার মধ্যে এবং একটি ইউনিক ডিজাইন এবং লুকসের কিবোর্ড চাচ্ছেন, তারা এই কিবোর্ডটি দেখতে পারেন। কারণ এটি অত্যন্ত একটি ইউনিক কিবোর্ড। আমি এমন কিবোর্ড আগে দেখিনি, মানে এমন ইউনিকনেস যেটা রয়েছে। যেমন ব্যাক সাইডের যে ডিজাইনটি, এটা তো হলোনেস কমানোর জন্য দিয়েছে, বাট এর পুরো এই ডিজাইনটা অনেক সুন্দর। এমন ডিজাইন আমি আগে পাইনি, এবং সাইড বা অন্যান্য যে ডিজাইনগুলো রয়েছে এগুলো ইউনিক। সো যারা ইউনিক কিবোর্ড চাচ্ছেন তারা এটি দেখতে পারেন। এর পাশাপাশি তো আপনারা এটার মধ্যে FR4 প্লেট পাচ্ছেন, প্রিলুপ সুইচেস পাচ্ছেন, সাথে 4000 mAh ব্যাটারি রয়েছে যেটা ভালো একটি ব্যাকআপ দেয়। আর এর পাশাপাশি গ্যাসকেট মাউন্টিং তো রয়েছেই। আর আরেকটি বিষয় না বললেই নয়, সফটওয়্যার সাপোর্ট তো আছেই। সো আপনারা আপনাদের মন মতো করে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন RGB, অথবা যদি ম্যাক্রো সেটিংস লাগে, যেমন ম্যাক্রো বলতে বোঝানো হয় যেমন আপনি যদি এখানে চাচ্ছেন এই যে এই বাটনটাতে যদি চাচ্ছেন যে এ ইউজ করবেন, এ ইউজ করতে পারবেন, বা নবের যে RGB ইফেক্ট আছে RGB ইফেক্ট চেঞ্জ করে যদি সাউন্ড ইফেক্ট দিতে চান সেটাও দিতে পারবেন। সো আমি সাজেস্ট করবো 7,000 টাকা থেকে 7,500 টাকা যদি বাজেট হয়ে থাকে, এটা আপনারা চয়েস লিস্টে রাখবেন। কিবোর্ডটি বেশ ভালো লেগেছে আমার কাছে এবং ইউনিকনেস তো আছেই। সো এই ছিল আজকের মতো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।